ওয়েলকাম টু ব্যাক মাই ইউটিউব চ্যানেল মোবাইল ডক্টর রুবেল। বন্ধুরা, আজকে নিয়ে এসেছি এমআই নোট 6 প্রো। এর ফোনটার সমস্যা, ফোনটা পিসিতে কানেক্ট করে দিলে শুধু কলকম পোর্ট পায়, কম্পিউটারে লাগিয়ে দিলে কলকম পোর্ট পায়, অন হয় না সেটটা। আজকে আমরা এই ফোনটার ইএমএমসি যে আইসিটা আছে এটাকে চেঞ্জ করে দেখাবো আপনাদের। চলুন তাহলে ভিডিও শুরু করা যাক। দেখুন বন্ধুরা, এখন আমি কম্পিউটারে কানেক্ট করে দেব। এখানে শুধু কলকম ইউএসবি সিরিয়াল পোর্ট শো করে। ফোনটা তাড়াতাড়ি খুলে এমএমসিটা চেঞ্জ করে দেব। ফোনটার মধ্যে সানডিস্ক এর এমএমসি লাগানো আছে, দেখুন বন্ধুরা। ক্যামেরাগুলো খুলে রাখি যাতে ক্যামেরাগুলো নষ্ট না হয়ে যায়। এখানে সিপিইউটাকে ঢেকে দেব যাতে সিপিইউটা হিট না খায়। সুন্দর করে আইসিটা উঠে গেল। এখন আয়রন দিয়ে বোর্ডের মধ্যে যে সোল্ডারগুলো আছে সেগুলোকে পরিষ্কার করব। একদম মাদারবোর্ডটা একদম ভালো করে ক্লিন করে নেব। মাদারবোর্ডটা একদম ক্লিন হয়ে গেছে। এখন এখানে একটা স্যামসুংয়ের এমএমসি লাগিয়ে দেব, আরপিএমবি ক্লিন করা এমএমসি। এটা রিভল করাই করে রেখেছি আমি, রেখে আরপিএমবি ক্লিন করে রাখছি। শুধু এখানে লাগিয়ে দিয়ে ফ্ল্যাশ করে দেব। এই দেখো আগের আইসিটা, পুরনো আইসিটা।
আইসি লাগানো কমপ্লিট। এখন মাদারবোর্ডটা একটু ঠান্ডা হয়ে গেলে তারপর আমরা ফ্ল্যাশ করে দেব। এখন কম্পিউটারে কানেক্ট করে দেব। ফ্ল্যাশ ফাইলটা সিলেক্ট করে দেব। ফোন কানেক্ট হয়ে গেছে। Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna wait. ফোনটা ফ্ল্যাশ হয়ে গেছে। এখন চেক করে দেখব সেটটা অন হয় কিনা। দেখো বন্ধুরা, ফোনটা অন হয়ে গেছে। এখানে একটু অপেক্ষা করতে হবে ফোনটা অন হওয়ার জন্য। Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna wait. Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna wait. দেখো বন্ধুরা, ফাইনালি ফোনটা আমাদের অন হয়ে গেছে। সেটআপটা কমপ্লিট করে নেব এবং ডিসক্রিপশনে এর ফ্ল্যাশ ফাইলটা লিংক দেওয়া আছে, ওখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন আপনারা।
অন হয়ে গেছে, কিন্তু ফোনটার মধ্যে এখন আইএমইআই নাম্বার নাই। আইএমইআই নাম্বার পরে এখন রিপেয়ার করে দেখাবো আপনাদের। দেখো ফোনটার মডেল হচ্ছে নোট 6 প্রো। যদি ভিডিওটা ভালো লেগে থাকে বন্ধুরা, তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও।